ভাই এটা কত বিক্রি করতেছো যে? এটা 2600 হ্যাঁ 2600 2600 টাকা। এটাই মিউটেশন কি? পাইনাপেল। পাইনাপেল কোনো সিঙ্গেল রেড ফ্যাক্টর না? হ্যাঁ এটা কি ফিক্সড প্রাইস? না দাম আলাদা বড় সুন্দর আছে। ফিক্সড প্রাইস কত রাখবা? এর ফিক্স প্রাইস 2,000 ফিক্সড প্রাইস দিয়ে হলে ছাড়িয়ে দিবা না? তোমার নাম্বারটা বলো। 0185 0185 3388 3388 হ্যাঁ 591 591। যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে যোগাযোগ করো। হোম ডেলিভারি তো দেওয়া যাবে না ভাইয়া? যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে কথা বলে পাইনাপেল কুলোরও বাচ্চাটা নিয়ে নিতে পারবেন। মাশাআল্লাহ খুব মিশুক।